আজ চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আবার একটা হোয়াট আই এট এন এ ডে ভিডিও। তো প্রথমেই ব্রেকফাস্টে আজকে খেলাম মাটন কিমা দিয়ে পাস্তা, যেটা একদম স্পাইসিভাবে বানিয়েছিলাম আমি নিজেই। আমি ফার্স্ট টাইম পাস্তা খেয়েছিলাম মাটনের চর্বি দিয়ে, যেটা আমার ছোটদার কাছে। তো ওটা খেয়ে আমার এত ভালো লেগেছিলো যে আজকে আমি মাটন কিমা আর সাথে দু একটা মাটনের ছোট চর্বির পিসও দিয়েছিলাম। দারুণ লাগে খেতে, তোমরা যদি না বানিয়ে থাকো একবার ট্রাই করে দেখো। ব্রেকফাস্টে যেহেতু মাটন কিমা আছে তাই মেন কোর্সে তো মাটন কষা থাকবেই। না না, মাটন কষা ছিল না, ছিল মাটনের পাতলা ঝোল। আমাদের বাড়িতে লাস্ট কবে মাটন কষা হয়েছে সেটা আমার মনে পড়ে না। সব সময় বাড়িতে হয় মাটনের পাতলা ঝোল, যেটা আমার একদমই ভালো লাগে না। মাকে বললাম একটু বিয়েবাড়ি স্টাইলে মাটন কষা বানাই, একটু ওই কষিয়ে কষিয়ে যে কালো ভাবটা আসে মাটনের, ওটা খেতে ভীষণ মন হচ্ছিল। মা বলল না, সকলের শরীর খারাপ, মাটনের পাতলা ঝোলই ঠিক আছে। আর আমাদের বাড়িতে মাটন এলে সবসময় সেটা রেওয়াজি পিসই আসে, মানে ওই মাটনের চর্বিওয়ালা যে পিসগুলো হয় না ওটা। কচি পাঁঠা খেতে আমরা কেউই ভালোবাসি না, বছরে একবার খাবো কিন্তু এরকম চর্বিওয়ালা পিসই খাবো। হ্যাঁ জানি, এটা খাওয়ার পর ব্লাডে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা একটু হাই হয়ে যাবে, কিন্তু একদিনের জন্য এটা ঠিক আছে। দুপুরবেলায় লাঞ্চের পরে একটু রোদ পোহাতে গেছিলাম ক্ষেতের ধারে। গিয়ে দেখলাম এই এত সুন্দর ভিউজটা, সর্ষের চাষ হয়েছে আর ক্ষেতের কাছে যেতেই এত সুন্দর একটা মাস্টার্ডের ঝাঁঝালো গন্ধ পাচ্ছিলাম, কি বলবো তোমাদের। আমার কিন্তু এমনিতে সর্ষের গন্ধ ভীষণ ভালো লাগে, যে কোনো খাবারে সর্ষে বাটা থাকলে আমার সেটার টেস্টও খুব ভালো লাগে। যাই হোক, গিয়ে একটুখানি ফটোজ আর ভিডিওস নিচ্ছিলাম, আর এই ফুলগুলো তো দেখতে ভীষণ কিউট লাগছিল। তারপরে আজকে ডিনারে ছিল এই ব্রেড আর গুড়ের রসগোল্লা। আমি আবার ওপর থেকে একটু রস ছড়িয়ে খাই। এই ব্রেডগুলোর সাথে যখন রসগোল্লার রসটা একটু ডুবিয়ে অল্প একটুখানি মিষ্টি নিয়ে খাই, ভীষণ ভালো লাগে। হ্যাঁ জানি, অনেকে হয়তো বলবে ব্রাউন ব্রেড খাওয়ার জন্য, কিন্তু ব্রাউন ব্রেড খেতে আমার একদমই ভালো লাগে না। হোয়াইট ব্রেডের টেস্টটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। আর এরকম শীতকালে গুড়ের রসগোল্লার সাথে তো যে কোনো কিছু ভালো লাগে। তোমরা কি কোনো দিন ব্রেডের সাথে রসগোল্লা খেয়েছো? যদি না খেয়ে থাকো একবার নিশ্চয়ই খেয়ে দেখো।